প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 19শে সেপ্টেম্বর 2022। আজকে আমরা চলে এসেছি সাইদ ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখলাতে। এখানে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং জার্সি বকনা রয়েছে। তো আজকে পর্বে এই গরুগুলো দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনার খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন। আমার নাম হচ্ছে আবু সাইদ, আমি বাছুরের ব্যবসা করি আর পাশাপাশি কিছু গাভীর ব্যবসা করি। আচ্ছা আচ্ছা, এবারে তো শুধু বকনা দেখাবেন নাকি? হ্যাঁ, এই যে শুধু বকনা দেখাবো, হাই কোয়ালিটির কিছু বকনা আছে। ঠিক আছে, আমার যে কোনো খামারি ভাইরা যদি খামার করতে চাই, তা আমি মনে করি যে একটা গাভী গরু বা দোয়াল গরু তো অনেক টাকা দাম। যারা পরিচালনা করবে আচ্ছা, তারা ছোট বাচ্চা নিয়ে যদি কালেকশন করে যদি আমাদের মতন লোকের থেকে নেয়, ইনশাল্লাহ খামার করলে আমার দীর্ঘ বিশ্বাস ওর জীবনেও লস হবে না। যদি একটা বাচ্চা গাভী হয়ে যায়, এই হলস্টাইন ফ্রিজিয়ান খুবই ভালো মানের বাচ্চা, ওই একটাতেই ইনশাল্লাহ ওই টাকা বেঁচে যাবে। যদি আমাদের থেকে একটা গাভীর টাকা যদি 4-5টা বাচ্চা 6টা বাচ্চা সংগ্রহ করে নিতে পারে ভালো জাতের জাতমান দেখে, তাহলে ওই লোক নিশ্চিত খামার করলে পারে, ও ডেভেলপ হতে পারবে, সে ভবিষ্যতে ভালো কিছু আশা করতে পারবে। তো এই যে এখানে যে বকনাগুলো রেখেছেন, কি কি জাতের বকনা আছে? এখানে আপনার হলস্টাইন ফ্রিজিয়াম আছে, আপনার একটা অস্ট্রেলিয়া আছে, হালকা ফ্রিজিয়ামের একটু মিক্সড হবে, আচ্ছা, আর আচ্ছা। একটা আছে জার্সি আছে, আর সবে আছে হলস্টাইন হলিস্টিয়ান ফ্রিজিয়ানটাই বেশি আছে। তো চলেন। যদি আপনার একটা জিনিস বুঝতে হবে, যদি মিক্সড না থাকে তাহলে কিন্তু দুধ হবে না। গাই গরুর মিক্সড থাকা লাগবে। ঠিক আছে, এর ভিতরে তো অনেক কিছু, অনেক দিন তো ডিফেন্স করলাম, তো দেখলাম যদি মিক্সড যদি গরুর সাথে যদি না থাকে তাহলে ওই গরুটা দুধ হবে না, মিক্সড হবে। এর হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে? দুটি কিন্তু মিক্সড ক্রসবিট। হ্যাঁ হ্যাঁ, এটা মানে দর্শক, এটা তো অনেক কিছু দর্শক তো এখনো জানে না, জানে ঠিক আছে, দর্শক আমার সাথে অনেক কিছু ভালো বোঝে, কিন্তু তারপরে অনেক সময় খেয়াল থাকে না। এগুলো প্রোগ্রাম দেখলে পারে দর্শক বুঝতে পারবে আচ্ছা আচ্ছা, যে কোনগুলা বাচ্চা নিয়ে খামার করলে পারে ও লাভবান হতে পারবে। কেউ আছে কোনো দর্শক ভাই যে আছে যে চাই যে আমি গাভী দিয়ে করবো, আমি ওই দিয়ে করবো, ঠিক আছে, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা জীবনে যত টাকা লস করেছেন, যে আমাদের ভিতরে আসেন, আপনি ছোট বাচ্চা নিয়ে আপনি একটা গাভীর দামে 6-7টা বাচ্চা নেন, নিয়ে আপনি লালন পালন করেন, তারপরে যদি লস হয় তারপরে আপনি বলবেন যে সাইদ ভাই আপনি কথাটা বলেছেন একদম বানোয়াটি কথা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই গরু। দেখেন গরু, আমরা শুরুতে 1 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই? এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এসআই বীজের গরু। এটা একটা এর জাতে মানে আমার আর কিছু বলার না, আমার দর্শক ভাইরা বলে বিচার বিবেচনা করে তারপর দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে দর্শক ভাই নিতে পারবে। বয়সটা কেমন চলছে এটার? বয়স চলছে 7.5 মাস বয়স চলতেছে, মানে 8 মাস হবে, প্লাস 8 মাস হবে না, কিছু কম হবে। আপনি আদার্স বাটগুলো আপনি দেখেন, খুব সুন্দর বাট। এই বাটটা ভিতরে যে 4টা বাট দেখেন, এত সুন্দর, দেখেন দেখছেন, আচ্ছা, 4টা বাটি খুবই ভালো। মাথার সামটা দেখেন, আদার্স এত ছোট, আমার লাইফে আমি খুব কম পাই এরকম ছোট বাচ্চা। আর কানগুলা চোখগুলা দেখছেন কত ঢাকা। তাতে এটার দামটা কেমন যাচ্ছেন? এটার দাম আজকে আমি বেশি দাম মানে বলবো না, আজকে দামদার হবে না, আজকে এক রেটের গরু বেচবো আমি। আচ্ছা, এক দাম দিবেন? হ্যাঁ, একদম দেবো আজকে। কেমন দাম রাখছেন এটা? দর্শক ভাই যদি যাচাই বাছাই করে যদি আমার কাছে ভালো লাগে তাহলে দর্শক ভাই নিতে পারবে। এটার দাম রাখছে আমি হচ্ছে 52,000 টাকা। 52,000 টাকা? হ্যাঁ, 52,000 একদম? একদম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে? হ্যাঁ, একদম নিতে পারবে। এর চামচা এতই সফট আর খুবই উন্নত, মানে 4টা খুর সাদা আছে, মাথাটা এদের আপনি গোলাপি, জিবাটা সাদা, এত সুন্দর জাতে মানে উন্নত। কোনো ভাই যদি খামারে যদি করে আর এবং যদি পালে লালন পালন করে, আমি আশা করবো যে এই বাচ্চার প্রথম অবস্থায় দুধ হবে 18 থেকে 20 লিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় গরুটা দেখি। দ্বিতীয় গরুটা দেখেন। পাশেই আমরা সিলের দ্বিতীয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুব ডবল বডির গরুটার 4টা খুরই সাদা আছে, ঠিক আছে। এর বাটগুলো হেবি সুন্দর, এটা সফট, এত সফট, ঠিক আছে, এইসব আপনি বলার মধ্যে 4টা বাট কত সুন্দর, দেখছেন নিপুলগুলো। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন চলছে? এই বাচ্চাটার বয়স 8.5 মাস। 8.5 মাস বয়স চলছে? 8.5 মাস বয়স চলছে।
খুবই দেখেন যাতে মানে খুবই না, তার প্রতিটা বাচ্চা দেখবেন যে খাওয়া দাওয়া করছে নাকি, সুস্থ আছে নাকি বাচ্চা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় কেমন দাম রাখছেন এটার? এটা সিঙ্গেলে নিলে পারে এই বাচ্চাটার কোনো দামদার হবে না, এই বাচ্চাটার দাম হচ্ছে আপনার 53,000 টাকা। 53,000 টাকা। 53,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। হ্যাঁ, কোনো দামদার হবে না, আজকে বাচ্চার এক রেট, মানে যা বলবো দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে, আমার তো আপনার তো একলা প্রতিবেদন শুনে অনেক লোক ছাড়বে, আপনার দেখে যাচাই বাছাই করে মান বুঝে গরু আপনারা নেবেন, যদি আমার কাছে কোম্পানিতে নেবেন। আচ্ছা আচ্ছা, চারটে হাত পা দেখছেন কত লম্বা গরুটা, দুইটা গরু সেম কত লম্বা। ঠিক আছে ভাইজান, পাশে আমরা 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত জাত একটা হলিস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স 8.5 মাস হবে। 8.5 মাসের মতো বয়স হবে। 8.5 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, এই যে পালানটা দেখছেন কত সফট, আর যেসব জিনিস যেসব দুধ হবে আপনারা দেখলে বুঝতে পারবেন, চারদিক খুর সাদা আছে, পায়ের মাথাটা দেখেন, এই যে ফুটগুলাও কিন্তু গোলাপি, এই যে দেখছেন কত সুন্দর ছাম, ঠিক আছে। এর মায়ের দুধের রেকর্ড অনেক বেশি। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই? এটার দামও আমি নির্ধারিত করেছি আপনার হচ্ছে 52,000 টাকা। 52,000 টাকা এটারও দাম রাখছেন। 52,000 কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। কথা বলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আমরা পাশেই 4 নম্বর সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়াম। এই গরুটা খুবই উন্নত গরু, আপনি ভালো করে দর্শকের দেখান, এর হাত পা গুলা আর এই যে মাথাগুলা দেখছেন, মাথার আচ্ছা, আচ্ছা। সামনে এত যাতে মানে উন্নত, এর মায়ের দুধের রেকর্ড অনেক বেশি, আচ্ছা অনেক আচ্ছা, বেশি। এই যে আপনি পালানটা দেখছেন কত সুন্দর, এই যে গরু। এর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার? হ্যাঁ, এটার জানা আছে, এটার সঙ্গেই ছিল। এর মায়ের দুধের রেকর্ড হচ্ছে আপনার 23 লিটার। 23 লিটার। হ্যাঁ, 23 লিটার। আচ্ছা আচ্ছা, আর দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, এই যে মাথাটা দেখেন, যেগুলো হবে সেগুলোর মাথা কিন্তু একদম গোল হবে, ছোট হবে, সুড়ঙ্গ, এত সুন্দর ছড়ে লম্বা হবে, ডবল বডির একটা গরু, ঠিক আছে। তাতে এই 4 নম্বর বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম রাখছেন সিঙ্গেলে? এটা সিঙ্গালে এটাও আমি হচ্ছে দাম রাখছি হচ্ছে 52,000 টাকা। 52,000 টাকা এটারও দাম রাখছেন। হ্যাঁ, কোনো দামদার হবে না, আমার দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে এই বাচ্চাটা। নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আমরা পাশেই 5 নম্বর সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এর ভিতরে মনে হয় অস্ট্রেলিয়ার মিক্সড আছে। আপনি দেখেন এই যে মাজাটা দেখেন, আপনি এত সুরঙ্গ মাজার, এই যে বাট, ঠিক আছে, অস্ট্রেলিয়ার গরুর যেরকম হয়, এই দেখেন, এই দেখেন দেখছেন, এই যে চারটি বাট দেখেন, আর খুরগুলো এত সুন্দর, আর মাথার এই যে থামটা, আমি বললে হবে না, গরুর আদার্স যেমন অস্ট্রেলিয়া গরুর বুঝতে হবে, এই যে মাথার থামটা অনেক ছোট সুরঙ্গ হবে, এখানে সুরঙ্গ হবে, আর এই মাজাটা হবে অনেক উষার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো করে দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, বাচ্চাটা দেখলে বুঝতে পারবে এটা কত মানের বাচ্চা, আর খাওয়া দাওয়া প্রতিটা গরুরই সুস্থ। তাতে এই বাচ্চাটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চায়, সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন এটার? এটা সিঙ্গেলে আপনার দাম পড়বে, আপনার এটারও মনে করেন যে 52,000 টাকা, কোনো দাম দাম চলবে না যেখানে, ঠিক আছে। আমার দর্শক ভাই যদি নিতে চায় তাহলে ফোন নিতে পারবে। 52,000 টাকা এটারও দাম রাখছেন। হ্যাঁ, এটারও 52,000 টাকা দাম। আচ্ছা, আমরা পাশেই সেলের 6 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা জার্সি। জার্সি। হ্যাঁ, এটা হচ্ছে একটা জার্সি। তো আচ্ছা আচ্ছা, খুবই যাতে মানে উন্নত, আর জার্সির বৈশিষ্ট্য এই যে আপনার 4টা খুর থাকবে কালো, আর আদার্স এই সাইডটা হলো বিস্কুট কালার, আর বাট সাইডটা হলো লাল টকটকে, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা। বাট, আর এটা কিন্তু অনেক অনেক এই যে দেখছেন না, বয়সটা কেমন চলছে এটা? এটার বয়স চলছে আপনার 7.5 মাস থেকে 8 মাসের ভিতরে হবে। 7.5 থেকে 8 মাসের মতো বয়স চলছে। হ্যাঁ, 7.5 মাসের থেকে 8 মাসের ভিতরে চলতেছে খুবই। আর এই যে জিবাটা কিন্তু কালো হওয়া লাগবে, ঠুটলিটাও কিন্তু কালো হওয়া লাগবে, আর কান দুটো অনেক ছোট হওয়া লাগবে। আদার্স জার্সির যে একটা বৈশিষ্ট্য, তার ভিতরে আপনি কিছু কোয়ালিটিগুলা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন? আমি এই দুইটা গরু লাডে রাখছি, খুব আমি সেম একদম, মানে যে দর্শক ভাই নিবে সেই দর্শক ভাই এই দুইটা গরু আমি লাডে রাখছি। আচ্ছা আচ্ছা, এই দুইটার একটা জোড়া করেছেন আর কি। একটা জোড়া করছি। আচ্ছা, আপনার এই যে জার্সি আর আপনার এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এই দুইটার গরুর আমি। আচ্ছা, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখছেন এই জোড়ার? এই জোড়ার দুইটা গরুর দাম রাখছে আমার হচ্ছে যে 72,000 টাকা। কোনো দাম দাম চলবে না, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, আচ্ছা একটা গরিব মানুষকে আমি দেওয়ার জন্য এই দুইটা আমি লটারি রাখছি ভাই, লটারি, একটা জার্সি আর এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটাকে একটা কৃমিনাশক করলে পারে, এই গরুটা কিন্তু অনেক ছড়ে, তাদের অনেকই লম্বা চড়া, আর বাটগুলো আপনি দেখেন দর্শক ভাইকে খুব রেঞ্জ ভাবে ভালো করে, এর কিন্তু বাটতলা খুবই ভালো। দেখেন দেখছেন
বাটতলা 4টা বাট সাদা, আর এত সুন্দর সফট আপনি দেখলে বুঝতে পারবেন। গোটা ধরেন যত্ন করে নাই তো, আচ্ছা আচ্ছা, গোটার এমন মানে এই জোড়া 72,000 টাকা, 36,000 টাকা পার পিস। হ্যাঁ 36,000 টাকা পিস, কোনো দাম দাম চলবে না, এক রেটে দাম দিয়ে দিচ্ছি। আমার দর্শক ভাই যদি যাচাই বাছাই করে, যদি আমার কাছে কোনো দর্শক ভাই যদি পত্তা পায়, তাহলে ওই কোনো দর্শক ভাই যেন আমার থেকে নিতে পারবেন। আর খামাদের ভাইদের জন্য বলতেছি, যারা মেলা গরু নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে পারে। 40টা 50টা যারা বাচ্চা নেবেন, তারা আমরা একদম সর্বকম রেটে বাচ্চা তাদের আমরা দিতে পারবো। যারা খামারি করতে চাচ্ছেন, যে যারা গরু লাগবে 50টা 20টা, ঠিক আছে, অনেক জায়গায় কিন্তু এরকম 20টা 30টা গরু দিছি, তারা কিন্তু অনেক খুশি। ঠিক আছে, দর্শক ভাইরা এদের জানা না থাকলেও এটা দর্শক ভাইরা যদি যোগাযোগ করি, মানে কথা বলি, এখানে আসি, দেখে শুনে আমরা ওদের বাচ্চা দিই। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দিই। আমার ফোন নাম্বারটা 0174 77 30 52। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার দেশ